আসসালামু আলাইকুম দর্শক, মোকামের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাজধানীর মেরাদিয়া হাটের পাখির বাজারে। এখানে নানান জাতের পাখি বিক্রি হয়, পাইকারি এবং খুচরা উভয় বিক্রি হয়। তো আপনাদের আজকে আমরা দেখাবো যে এখানে কি কি জাতের পাখি বিক্রি হয়। অনেক সুন্দর সুন্দর পাখি এখানে এসেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চেষ্টা করব একটু যে এই পাখি যার ওই দোকানদারের সঙ্গে একটু কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম। আসসালাম। কেমন আছেন? হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি? আমার নাম আজিম। আচ্ছা, আপনি যে পাখিগুলা নিয়ে আসছেন, তো আপনি কি প্রত্যেক হাটে এখানে পাখি আনেন? হ্যাঁ, আপনি প্রতি বুধবারে এই মেরাদিয়া হাটে পাইবেন। আচ্ছা, আপনি কি কি পাখি আনছেন একটু আমাদের যদি দেখান। এখানে বাজিগর পাখি আছে, ডায়মন্ড ঘুঘু আছে। আচ্ছা, একটু কাছে কাছে এসে একটু দেখেন। এটা হচ্ছে বাজিগর পাখি। এটা বাজিকর। হ্যাঁ, এটা প্রাইস কত করে? এটা রানিং জোড়া। এই জোড়াটার দাম 800 টাকা, আর এখান থেকে নিলে 600 টাকা করে জোড়া। এগুলা কি বাচ্চা হয়েছে এখন? না, এগুলো রানিং, সবই রানিং। আচ্ছা কিন্তু কালার নিউট্রিশনের উপর আর কি। আচ্ছা, আর এই যে এখানে দেখছি এই যে এখানে দেখছেন, এগুলো 600 টাকা জোড়া। 600 টাকা। এটা কি বাচ্চা হ্যাঁ, হবে? সুন্দর, এটা ডিম বাচ্চা করা রানিং পাখি। আচ্ছা, আর এই যে পাশের এটা কি ভাই? এটা ডায়মন্ড ঘুঘু। ডায়মন্ড ডাব অথবা চায়না ঘুঘুও বলে। এটা ডায়মন্ড ঘুঘু। আচ্ছা, এটা জোড়া 800 টাকা, এটাও রানিং ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা। হ্যাঁ, এটা কি ফিক্সড প্রাইস? এটাই ফিক্সড, আমি যেটা বলতেছি এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে অনলাইনে যদি কেউ আপনাদের অর্ডার করতে হ্যাঁ, চায় এই দামে নিতে পারবেন। সেম প্রাইস? হ্যাঁ। আচ্ছা, আর এই যে পাশের পাখিটা? এটা জাবা আছে, এটা দুই জোড়া রানিং জাবা আছে, সাদা জাবা হবে। এটা কত করে? এটা 2000 টাকা জোড়া। জোড়া 2000? হ্যাঁ। আচ্ছা, এই ওকে, আমরা একটু আরেকটু পাশে আসি, একটু আসবেন। খরগোশ আছে আপনি, এই যে এখানে, এই যে এটা খরগোশ দেখতে পাচ্ছি। খরগোশ আপনি জোড়া 500 টাকা করে নিতে পারবেন। 500 জোড়া? ওকে, আমরা একটু এদিকে দেখি। তো দর্শক, আমরা আরো বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি যে এই যে নিচে একটা সুন্দর। ককেটার আছে, এই যে রানিং পেয়ার। এটা কি ককেটার? হ্যাঁ, ককেটার কাকাতুয়া। এটা হলো আপনার 3500 টাকা জোড়া। এটা তো তিনটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, জোড়া 3500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল এক পিস 2000 টাকা। সিঙ্গেল কোনটা এটার? সিঙ্গেল নিচেরটা। ওইটা সিঙ্গেল। ওটা কি? হ্যাঁ। ওটা কি? ওটা ফোন কালার বলে ওটারে। ওটা 2000 টাকা, আর এই জোড়াটা 3500 টাকা। এটা কি বাচ্চা হয়েছে নাকি? না, ডিম বাচ্চা করে নাই, করবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখতে পাচ্ছি কিছু খরগোশের বাচ্চা আছে। আমরা একটু খরগোশ সম্পর্কে একটু জানতে চাই। জোড়া পেয়ার এক জোড়া পাইবেন 500 টাকায়, এক জোড়া 500? আর সিঙ্গেল নিলে 300 টাকা। আচ্ছা, যদি কেউ অনেক নিতে চায়? অনেক নিতে গেলে কিছু কমাই দিতে হবে, ডিসকাউন্ট আছে? আলোচনা সাপেক্ষে। আর যদি কেউ ব্যবসা করতে চায় আপনাদের হ্যাঁ, এখানে কমাই দেওয়া যাবে, সমস্যা নেই। কমা আছে? হ্যাঁ, কমাইতে পারবো। এইগুলাতে বাচ্চা হবে কয় মাস পর? এটা কোনো 5 মাস পরে বাচ্চা দেবে। এটা তো কেবল 25 দিনের বাচ্চা। হ্যাঁ, এটা 5 মাসে বাচ্চা হয়? 5 মাস পরে বাচ্চা দিবে। ওকে, ঠিক আছে। এক জোড়া সাদা ঘুঘু আছে, ঘুঘু জোড়া নিতে পারবেন 800 টাকা বা 700 টাকার ভিতরে। এটা কি আমাদের দেশি নাকি? না, ওটা অস্ট্রেলিয়ার ঘুঘু। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আর ধন্যবাদ। যদি কেউ মোবাইল নাম্বার 0173657600, মিরপুর 12। এই না, মিরপুর 12? আপনি মিরপুর থেকে এসেছেন? হ্যাঁ, মিরপুর থেকে আসছি। আচ্ছা, তো যদি কেউ নিতে চায় অনলাইনে তাহলে অনলাইনে মোবাইলে ফোন দিলে। ওকে, থ্যাংক ইউ ভাই। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের আজকে দেখালাম যে রাজধানীর মেরাদিয়া হাটে, এটা পাখির হাট। এটা মূলত একটা সবকিছুই পাওয়া যায়, কিন্তু এখানে বড় পাখির হাট আছে। তো মোকামের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি কেউ এই পাখি অর্ডার দিতে চান তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা মেরাদিয়া হাটে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। তো আপনারা সবাই মোকামের সঙ্গে থাকবেন এবং আপনাদের কমেন্টস আমাদের অবশ্যই জানাবেন। আর যদি কারোর কোনো মতামত থাকে সেটা তো জানাবেনই। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।